হঠাৎ করেই আজ খুব কাকতালীয়ভাবে ঘুরতে ঘুরতে চলে এলাম ঠনঠনিয়া কালীবাড়ি ঠনঠনিয়া মায়ের মন্দিরের দর্শনে, মায়ের দর্শনে। সেখানে এসে দেখি প্রচুর লোক ভিড় জমিয়েছে। মায়ের মন্দির আর সেখানে বাবার একটা লিঙ্গ থাকবে না, তা কি কখনো হয়? আজ তো শিবরাত্রির পুণ্যতিথি, তাই প্রত্যেকে এসে জল ঢেলে খানিকটা নিজের জন্য পুণ্য অর্জন করে নিয়ে যাচ্ছে শিবের মাথায় জল ঢেলে। এখানে অগণিত মানুষের ভিড়। বহু বছর থেকে মানুষ নিজের বিশ্বাসেই এখানে আসে, মায়ের দর্শন করে যায়। আমিও এসেছি সেই বিশ্বাসেই।